like a bird on a tree. I'm just sitting here. আসসালামু আলাইকুম দেশবাসী প্রবাসী বাংলা ভাষাভাষী, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। হ্যাপি নিউ ইয়ার। আচ্ছা, আমরা বছরের প্রথম দিন ভ্যাকেশনে বেরিয়েছি। সবার ভ্যাকেশন শেষ আর আমাদের বছরের প্রথম দিন ভ্যাকেশন শুরু। এই যে আর এই যে যাই হোক, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সেগুলা জানতে পারবেন। আমরা কোথায় যাচ্ছি সেটা যাই, তারপরে শেয়ার করতেছি আমরা কোথায় যাচ্ছি। Like a bird on a tree. I'm just sitting here. আচ্ছা, জার্নি করতে করতে আপনাদেরকে জার্নির গল্পটা শোনাই। এই যে দেখেন, আসলে আমরা যাচ্ছি একটা অকেশনে। তো অকেশন যাওয়া মানে তো হচ্ছে হালকা পাতলা শপিং লাগে। তো এই দুইজনে মিলে ইনি আর ওই যে একজন লুকে আছে, এই দুইজন মিলে আমাকে কিভাবে সাইজ করছে দেখেন। দুইজনে মিলে আমাকে মার্কেটে নিয়ে গেছে, যেহেতু একটা অকেশনে ভ্যাকেশনে যাচ্ছি। এই প্রথমে এই যে ইনি আগে আমাকে সাইজ করছেন, তারপরে ওই যে পপকর্ন খাইতেছে লুকে লুকে উনি আমাকে সাইজ করছেন। আর পরে আমি অবশ্য নিজেকে নিজে একটুখানি সাইজ করছি, সেটা অবশ্য ভিডিও করি নাকি, একা আর কি ভিডিও করবো। যাই হোক, আমি তিনজনে মিলে সাইজ হয়ে এখন আমি আচ্ছা, আমি কি সাইজ হয়েছি ওই যে পিছনে ঝুলতেছে। আচ্ছা, যখন আমরা তিনজনেই অকেশনে কি সাইজ হয়েছি সেগুলো যখন আমরা করবো সেগুলো দেখতে পারবেন। তো যাই হোক, আমরা আসলে ভ্যাকেশনে যাচ্ছি, উদ্দেশ্য হচ্ছে একটা অকেশনে অ্যাটেন্ড করা। এটা আমাদের খুব বড় ধরনের একটা ফ্যামিলি গেট টুগেদার। সেই গেট টুগেদারটা অবশ্যই ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে আমাদের আজকে ভ্যাকেশনের উদ্দেশ্য। তো দেখা যাক এই দুইজন কি করে অকেশনে, সেগুলো সবই আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে আমাদের আর যে চিপস পপকর্ন এগুলো নিয়ে, এই যে আমাদের ট্রেন জার্নির মজাই হচ্ছে আসলে খাওয়া দাওয়া। আমাদের ট্রেন জার্নি, আর বিশেষ করে ওপার বাংলার থেকে যারা ভিডিও দেখতেছেন, ইন্ডিয়া গেলে আমরা আসলে ট্রেন জার্নিটাই বেশি এনজয় করি। হ্যাঁ, কলকাতা দিল্লি বা এই রুট লম্বা রুটগুলোতে বেশ জম্পেশ খাওয়া দাওয়া এবং জার্নি হয়ে থাকে। এনিওয়েজ, আমরা আমাদের গন্তব্যে যাই, তারপরে ওখানে যাওয়ার পরে বাকিটা আপনাদের সাথে শেয়ার করব। আর কী অকেশনে যাচ্ছি সেটাও আপনারা দেখতে পাবেন। তো ব্লগগুলো কন্টিনিউ দেখেন কিন্তু আপনারা। ফাইনালি কই আসছস? উত্তরা। ফাইনালি আমরা ঢাকায় চলে আসছি। তো এই ছিল আজকে ঢাকা জার্নি। আর ঢাকায় কেন আসছি, কি অকেশনে আসছি সেটা নেক্সট ব্লগে দেখবেন। আজকের ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক কমেন্ট শেয়ার, আর যারা সাবস্ক্রাইব করেন নাই নিউ ইয়ার উপলক্ষে একটা সাবস্ক্রাইব করে দিন। আবার সবাইকে ভিডিও শেষে হ্যাপি নিউ ইয়ার। হ্যাপি নিউ ইয়ার। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। Like a bird on a tree. I'm just sitting here. I got time.